তুরস্কের দক্ষিণাঞ্চলীয় হাতাই প্রদেশের একটি বাড়িতে সপরিবার সহ থাকতেন নেসলা কামুজ। এই নারী গত ২৭শে জানুয়ারি দ্বিতীয় সন্তানের জন্ম দেন। নাম রাখে ইয়াগিস, এর অর্থ সাহসী। ছেলের জন্মের ১০ দিন পর ৬ ফেব্রুয়ারি ভোরে সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছিলেন। স্থানীয় সময় ভোর ৪:১৭ হঠাৎই শক্তিশালী ভূমিকম্পে ভবনটি বিধ্বস্ত হয়। নবজাতক সহ তিনি ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন। ৪ দিন পর নবজাতক সহ জীবিত উদ্ধার হন তারা। বিসিবিকে দেওয়া এক সাক্ষাৎকারে ধ্বংসস্তূপে থাকাকালীন সেই দুঃসহ স্মৃতি বর্ণনা করেন এই নারী। সেই দুঃসাহসী মায়ের ধ্বংসস্তূপের নিচ থেকে বেঁচে ফেরার গল্প নিয়েই আমাদের আজকের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কিন্তু তার আগে বন্ধুরা, আসসালামু আলাইকুম। লিমোনামিন চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সামান্দাক শহরের একটি আধুনিক ৫তলা ভবনের ২য় তলায় সপরিবারে থাকতেন নেসলা। তার ভাষায় ভবনটি দারুণ ছিল, এটিকে নিরাপদ মনে হতো তার। ভূমিকম্প সময়ের কথা বর্ণনা করে নেসলা কামুজ বলেন, ভূমিকম্প শুরুর পর আমি আরেক কক্ষে থাকা আমার স্বামীর কাছে যেতে চেয়েছিলাম। সেও একই কাজ করতে চেয়েছিল, কিন্তু অন্য সন্তানকে নিয়ে সে আমার কাছে আসার চেষ্টা করলো। তখন তাদের গায়ের উপর ওয়ার্ডরোবটি পড়ে যায়। সেখান থেকে সরাটা তাদের জন্য কঠিন ছিল। এরপর দেয়াল ভেঙে পড়ে। ভূমিকম্প শেষ হওয়ার পর ধ্বংসস্তূপের নিচ থেকে স্বামী আর সন্তানের নাম ধরে ডাকছিলেন, কিন্তু সাড়া পাচ্ছিলেন না। ৩৩ বছর বয়সী নেসলা তখনও নবজাতক সন্তানকে ২ হাত দিয়ে ধরে বুকে আগলে রেখেছিলেন। তাদের সামনে পড়েছিল একটি ওয়ার্ডরোব, সেটির কারণেই তারা প্রাণে বেঁচে যান। ওয়ার্ডরোবের কারণেই কংক্রিটের বিশাল একটি স্ল্যাব তাদের গায়ের উপর পড়তে পারেনি। ধ্বংসস্তূপের নিচে মা ছেলে প্রায় ৪ দিন ওই অবস্থায় ছিলেন। ধ্বংসস্তূপের নিচে শুয়ে নেসলা কিছুই দেখতে পারছিলেন না, অন্ধকার মনে হচ্ছিল। এমন অবস্থায় কি ঘটেছে বোঝার জন্য অন্য ইন্দ্রিয়গুলোর উপর ভরসা করতে হয়েছে তাকে। ইয়াগিস তখনও নিঃশ্বাস নিচ্ছে, সে কথা ভেবে নিজেকে আশ্বস্ত করছিলেন। শুরুতে ধুলার কারণে তিনি শ্বাস নিতে পারছিলেন না, তবে দ্রুত সময়ের মধ্যে তা ঠিক হয়ে যায়। ধ্বংসস্তূপের ভিতরে তিনি উষ্ণ ছিলেন। নেসলার মনে হচ্ছিল তার শরীরের নিচে শিশুর খেলনা পড়ে আছে। তা পরীক্ষা করার জন্য নড়াচড়া করতে পারছিলেন না, পাশে শুধু কংক্রিট আর ধ্বংসবশেষ। থেকে মানুষের কণ্ঠস্বর শুনতে পেয়ে নেসলা চিৎকার করে সাহায্য চাওয়ার চেষ্টা করেন, কিন্তু এতে কাজ হয়নি। পাশ থেকে কিছু ধ্বংসবশেষ নিয়ে ওয়ার্ডরোবের দিকে ছুঁড়ে মেরে শব্দ করার চেষ্টা করেন, সাড়া পাওয়া যাচ্ছিল না। নেসলা ভয় পেয়ে যান, মনে হতে থাকে সেখানে হয়তো কেউ আর আসবে না। ধ্বংসস্তূপের নিচে ঘুটঘুটে অন্ধকার, সময় বোঝার কোনো উপায় নেই। নেসলা জানতেন যে ধ্বংসস্তূপের নিচেও ছেলে ইয়াগিসকে দেখে রাখতে পারবেন। জায়গাটিতেও সন্তানকে বুকের দুধ খাওয়াতে পারেন তিনি, তবে নিজের জন্য কোনো খাবার বা পানির খোঁজ পাননি। তাই না পেয়ে নিজের বুকের দুধ খাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। ধ্বংসস্তূপের নিচে থাকা নেসলা ডিম মেশিনের শব্দ, মানুষের পায়ের শব্দ, এমনকি গলার আওয়াজও শুনতে পাচ্ছিলেন। তবে শব্দগুলো শুনে মনে হচ্ছিল অনেক দূরে থেকে ভেসে আসছে। নেসলা সিদ্ধান্ত নিলেন এই শব্দ কাছাকাছি না আসা পর্যন্ত তিনি তার মনোবল ধরে রাখবেন এবং চুপচাপ থাকবেন। ধ্বংসস্তূপের নিচে বসে বসে অপর সন্তানের কথা মনে হতো। অন্য স্বজনেরা কি অবস্থায় আছেন তা নিয়েও ভাবতেন। নবজাতক ইয়াগিসের দিকে তাকিয়ে সাহস সঞ্চয় করতেন নেসলা। ইয়াগিস বেশিরভাগ সময় ঘুমাতো, আর কাঁদতে কাঁদতে জেগে উঠলে বুকের দুধ পান করিয়ে শান্ত করতেন নেসলা। ৯০ ঘন্টার বেশি সময় পর নেসলা কুকুরের ডাকের শব্দ শুনতে পেলেন। তার মনে হচ্ছিল স্বপ্ন দেখছেন। কুকুরের ডাক শোনার পর মানুষের কণ্ঠস্বরও তার কানে এলো। বাইরে থেকে একজন বলছিলেন, আপনি ঠিক আছেন? নেসলা তখন হ্যাঁ বলে সাড়া দিলেন। এরপর নেসলার কাছে জানতে চাওয়া হয়, আপনি কোন অ্যাপার্টমেন্টে থাকেন? পরে উদ্ধারকারীরা ধ্বংসবশেষ খুঁজে নেসলাকে শনাক্ত করেন। তিনি তখনও ইয়াগিসকে আগলে রেখেছিলেন। উদ্ধারকারীদের টর্চের আলোতে সেখানকার অন্ধকার দূর হলো। ফায়ার সার্ভিস দলের উদ্ধারকারীদের দলের সদস্যরা নেসলার কাছে ইয়াগিসের বয়স জানতে চান। তিনি তা নিশ্চিত করে বলতে পারছিলেন না। তিনি শুধু জানতেন ভূমিকম্পের সময় ইয়াগিসের বয়স ১০ দিন ছিল। ইয়াগিসকে উদ্ধারকারীদের হাতে দেওয়ার পর নেসলাকে অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যাওয়া হয়। নেসলা বলেন, সামনে অনেক ভিড় মনে হচ্ছিল, কাউকে চিনতে পারছিলেন না। অ্যাম্বুলেন্সে উঠানোর পর নেসলা তার অপর সন্তানের খোঁজ জানতে চান। পরিবারের সদস্যরা জানান তার স্বামী ইরফান ও ৩ বছরের সন্তান ইগিত কেরিমকেও ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে। তাদের গায়ে গুরুতর আঘাত লেগেছে। দুজনকে আলাদা প্রদেশের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখান থেকে ওই হাসপাতালে যেতে কয়েক ঘন্টা সময় লাগে। নেসলা ও ইয়াগিস দুজনের কারো গায়ে তেমন একটা আঘাতও লাগেনি। তারপর তাদের হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছিল, পরে ছেড়ে দেওয়া হয়। কথা বলতে বলতে একটি ভিডিও কল পেয়ে নেসলার মুখে হাসি ফুটে ওঠে। মুঠোফোনের পর্দায় দেখা যায় হাসপাতালের বিছানায় শুয়ে স্বামী ইরফান ও বড় ছেলে ছোট সন্তানকে বলছিলেন, হে আমার যোদ্ধাপুত্র, কেমন আছো তুমি? তুরস্ক সিরিয়ার ভয়াবহ ভূমিকম্পে ১০ দিন পেরিয়েছে। ইতিমধ্যে দুই দেশের মৃতের সংখ্যা ৩৩,০০০ ছাড়িয়েছে। বিধ্বস্ত এলাকায় এখনও চলছে উদ্ধার তৎপরতা। ধ্বংসস্তূপে অনেক ভয়াবহর মধ্যেও মাঝে মধ্যে অলৌকিকভাবে উদ্ধার হচ্ছে কেউ কেউ। নেসলা কামুজের ঘটনাটি তেমনই অলৌকিক ঘটনা বলে উল্লেখ করেছে বিসিবি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসলে ভিডিওটি খুবই দুঃখজনক। আমরা আর্থিকভাবে সাহায্য করতে না পারলেও আসুন আমরা মন থেকে দোয়া করি সিরিয়া তুরস্কের মুসলিম ভাইদের উপর যেন আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এরকম ঘটনা যেন আর কোনো মায়ের সাথে না ঘটে। তুরস্কের মর্মান্তিক ভূমিকম্পের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।